হ্যালো এভরিওয়ান, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের ওয়েলকাম করছি। আমি মোহাম্মদ বিজন রহমান। আজকে আমরা দেখব কিভাবে একটি ডাটা সেগমেন্টের মাধ্যমে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করা যায় এবং ভেরিয়েবলের ভ্যালুটি কীভাবে ইনপুট নেওয়া যায় ইমুলেট করার পরে। সো লেটস স্টার্ট। আমি প্রথমে কোডটি লিখব, তারপর আমি কোডটি এক্সপ্লেন করে দেবো। এটা হচ্ছে আমাদের কোড। আমরা রান করে দেখি। আমরা যে 2 ইনপুট দিই, হ্যাঁ 2 প্রিন্ট করে। আচ্ছা, এখন কোডটি হচ্ছে আমি এক্সপ্লেন করে দেবো। প্রথমে আমরা একটা ডাটা সেগমেন্ট ডিক্লেয়ার করলাম, তারপরে একটি ভেরিয়েবলের স্পেস দিলাম। হোয়াট চিহ্ন মানে আমরা কি ভেরিয়েবল মানে কি ভ্যালু দিব সেটা আমাদেরকে প্রশ্ন করবে। তারপর আমরা কি করলাম, ইনিশিয়ালাইজ করলাম, যে ডেটাটা এখানে ইনিশিয়ালাইজ করলাম। তারপর আমরা হচ্ছে ইনপুটের জন্য এইটা ইউজ করলাম। ইনপুট হচ্ছে ইএলএ থাকে, ইএলটা হচ্ছে ইএলএ যে ভ্যালুটা আমরা নিব সেই ভ্যালুটা এর মাঝে মুভ হয়ে যাবে, যে এই এ। তারপর আমাদের সেই ভ্যালুটা প্রিন্ট করতেছে, এর ভ্যালুটা ডিএল এ মুভ করতেছে। আমরা জানি ডিএল এমন একটা রেজিস্টার যেটা হচ্ছে প্রিন্ট করে দেয়, এর কাছে কোনো কিছু ভ্যালু থাকলে সেটি প্রিন্ট করে দেয়। তো সেজন্য আমাদের কোডটিতে আমরা যা ইনপুট নিচ্ছি সেটাই আউটপুট হিসেবে দেখাচ্ছে, কিন্তু এক লাইনে। আমরা এখন যদি একটি কোডটি একটু সাজাতে চাই তাহলে একটা নিউ লাইন প্রিন্ট করে দিই। নিউ লাইন প্রিন্ট করতে আমরা আগের টিউটোরিয়ালে শিখেছি কীভাবে নিউ লাইন প্রিন্ট করতে হয়। এখন যদি আমরা কোডটি রান করি তাহলে কী হবে দেখা যাক। আমরা চাচ্ছিলাম যে একটা ভ্যালু নেওয়ার পরে আসলে সেই ভ্যালুটি আউটপুট নিচে দেখাবে। তো আমরা সাপোজ 9 নিলাম, হ্যাঁ, কারণ আমাদের কোডটি ঠিক আছে, 9 প্রিন্ট করতেছে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট টিউটোরিয়াল দেখার জন্য আপনাদের আবারও ওয়েলকাম করছি। ধন্যবাদ সবাইকে।